হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো তাদের সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আমি গত লেসনে আলোচনা করেছিলাম ইংলিশ অ্যালফাবেটের শুদ্ধ উচ্চারণ নিয়ে। আজকে আলোচনা করব ইংলিশ অ্যালফাবেটের ফনিক সাউন্ড নিয়ে। বন্ধুরা, ইউকের প্রাইমারি স্কুলগুলোতে সর্বপ্রথম বাচ্চাদের ফনিক শেখানো হয়। আর আমাদের দেশে যদি ফনিক শেখানো হতো তাহলে আমাদের দেশের শিক্ষার্থীরা ছোটোবেলা থেকে ইংলিশে দক্ষ হতো, কেননা ফনিক্স খুবই গুরুত্বপূর্ণ রিডিং পড়ার জন্য। তো বন্ধুরা, আজকে আমি ইংলিশ অ্যালফাবেটের ফনিক সাউন্ড তোমাদেরকে শেখাবো। হ্যালো ভিউয়ার্স, ইউ আর ওয়াচিং নীল একাডেমি। আই এম লিটন কুমার বিশ্বাস উইথ ইউ। চলো বন্ধুরা, শিখে নেওয়া যাক ইংলিশ অ্যালফাবেটগুলোর ফনিক সাউন্ড। লেটার এ, and, and. Letter B, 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 bad, b, b, bad. Letter C, k, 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 cat, k, k, cat. Letter D, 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 dog, d, d, dog. Letter E, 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 egg, e, e, egg. Letter F, fan, fan. Letter G, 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 gate, g, g, gate. Letter H, hat, hat. Letter I, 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 ink, I, I, ink. Letter J, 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 jug, j, j, jug. Letter K, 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 kite, k, k, kite. Letter L, lion, lion. Letter M, mat, mat. Letter N, nut, nut. Letter O, ox, ox. Letter P, pot, pot. Letter Q, k, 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 queen, k, k, queen. Letter R, rat, rat. Letter S, sun, sun. Letter T, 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 time, t, t, time. Letter U, umbrella, umbrella. Letter W, wa, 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 what, wa, wa, what. বন্ধুরা, এক্স এর কোনো সাউন্ড নেই,
সেই জন্য আমরা এক্সের ফোনিক সাউন্ড করতে পারছি না। লেটার ওয়াই, ইয়ো ইয়ো ইয়ো, ইয়ো ইয়ো ইয়ো, ইয়ো ইয়ো ইয়োক, ইয়ো ইয়ো ইয়োক। লেটার জেড, জু, জু। বন্ধুরা, আমরা কিন্তু শিখে নিলাম ইংলিশ অ্যালফাবেটগুলোর ফোনিক সাউন্ড। তোমরা বাসায় নিজেরা আমার এই ভিডিওটি দেখে প্র্যাকটিস করবে এবং চেষ্টা করবে ইংলিশ রিডিং পড়ার জন্য। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানিয়ে দিও, আর বেশি বেশি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ দিও। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবার পরবর্তীতে কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো।